স্টেক করার জন্য এরকম চর্বিসহ মাংস সিলেক্ট করা উচিত। আমার যদি ভুল না হয় গরুর পাঁজরের অংশের মাংস, অর্থাৎ যেই অংশটা গরুর নড়াচড়া কম হয়, কম কাজ করা হয়, অথবা মেরুদণ্ড বা ঘাড়ের মাংসটা স্টেকের জন্য সিলেক্ট করা উচিত। এখানে আমি লবণ, কালো গোলমরিচের গুঁড়া, অরিগানো, সয়া সস আর বাটার দিয়ে স্টেকটা কুক করলাম। যদি একটুও ভালো লেগে থাকে, আচ্ছা এই স্টেকটা কিন্তু খুবই জুসি হয়, আমি একটু কেটে দেখাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।